আসসালামু আলাইকুম, আমি মাহাদি। মিকো রাইডারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি জাহাঙ্গীরনগর। রেডিও কলোনি থেকে যাত্রা শুরু, সাথে আছে এক ছোট ভাই। এখন আমরা আছি পিএটিসি, বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ। তো আমার সাথে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস। এটা আমার যান্ত্রিক বন্ধু। প্রায় সিএনবি চলে আসছি। আর বাহ, সেই কিছু চাপড়ি রাইডার। এটা আমাদের প্রথম ব্লগ। আপনাদের সহযোগিতা পেলে অনেক দূর যাওয়ার ইচ্ছা। অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তো আমরা দেখি জাহাঙ্গীরনগর মূল গেটের আগের গেট দিয়েই ঢোকার চেষ্টা করব। তো সবাইকে আটকাইলো, আমাকে আটকাইলো না। ভিআইপি পার্সন। এই জায়গাটা ভাই সেই লাগে, সেই অস্থির। আসবেন, মাঝে মধ্যে এখানে আসি, ভালো লাগে, ভালো লাগার মতো জায়গা। আসলে গাছ থাকলেই ভালো লাগে, রাস্তার দুই পাশে গাছ থাকবে, এটাই সুন্দর। বাহ, কি সুন্দর প্রকৃতি। সবাই ফটোশুট করায় ব্যস্ত। অসম্ভব সুন্দর একটা জায়গা। জাহাঙ্গীরনগরের মধ্যে এটাই সব থেকে সুন্দর জায়গা। হ্যাঁ, মন ভালো হওয়ার মতো ওয়েদার। সকালে বৃষ্টি ছিল, তাই পরিবেশটা খুব ঠান্ডা, অনেকটা শীত শীত ভাব। জাহাঙ্গীরনগর আসলে অবশ্যই এই জায়গাটায় আসবেন। আজকে জাহাঙ্গীরনগর অনেক ফাঁকা, হইতে পারে বাহির থেকে খুব কম মানুষকে ঢুকতে দিছে। এটা জাহাঙ্গীরনগরের শহীদ মিনার। সুন্দর, সব কিছুই সুন্দর। ওই পাশে পুকুর, প্রেম করার জন্য আদর্শ জায়গা। না, প্রেম করবেন না, পড়াশোনা করার জায়গা। পড়াশোনা ওগুলো খারাপ খারাপ না, সময় হলে সবই হবে। বিয়ের পর প্রেম করেন, সেটাই ভালো হবে। আচ্ছা, আমি প্রেম রোগ বিশেষজ্ঞ না, প্রেম নিয়ে কোনো কথা না বলি। আমাদের সৌন্দর্যটাকে নষ্ট করে দিচ্ছে, এটাকে ওভারটেক করা দরকার। অতিথি পাখি আসে এখানে শীতের সময়। আর কিছুদিন পর অ্যাডমিশন টেস্ট। মূলত জাহাঙ্গীরনগর আসছি এমনিতেই ঘুরতে, আর ফুচকা বা ঝালমুড়ি বা চটপটি কিছু একটা খাওয়া যাবে। জাহাঙ্গীরনগর শাপলা চত্বর পার হলাম, মুন্নি সরণি বা শাপলা চত্বর বলে এটাকে। ওয়েদারটা আজকে সত্যিই অসাধারণ। এই দিকটাও মানে সবুজ থাকলেই মন ভালো হয়ে যায়। এদিকটাতে অনেক সবুজ, গাছগুলা দুই পাশে ছাউনির মতো ঘিরে আছে। আমি নতুন, সো আমার কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। রাস্তার রাজা হচ্ছে এই সমস্ত রিক্সা। এদের ভুল থাকলেও একটাই কথা, ভাইয়া লাগে গেছে, গরিব মানুষ, জরিমানাও দিতে পারবে না। সো সবাই সতর্ক থাকবেন, কিছু বলতেও পারবেন না। তো অবশ্যই সতর্ক থাকাটাই সব থেকে শ্রেয়। সবাই বর্তমানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো নিয়েই ব্যস্ত। তো আমরা কেন পিছিয়ে থাকবো? আমিও শুরু করে দিলাম। এই সমস্ত স্পিড ব্রেকারগুলো একটু রং করে দেওয়া উচিত, অথবা দেখা যায় না। একটু হাই স্পিডে থাকলে অনেকে কন্ট্রোললেস হয়ে যায়। তো আমরা আবার এদিক থেকে ব্যাক করতেছি। সামনে যাওয়ার আর বেশি জায়গা নাই, থাকলেও ওটা ভার্সিটির বাহিরে। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।